আরে ভাই কি করতেছো ভাই? ভাই পৃথিবীর সবথেকে শক্তিশালী ব্লেন্ডার নিয়ে আসছি আমরা। এই জন্য বোতল ভেঙে ভাই? হ্যাঁ, বোতল ভেঙে। এগুলা কিন্তু পেপসির বোতল, সহজে পাউডার হয় না। আচ্ছা, আজকে দেখেন কত সুন্দরভাবে এই বোতল পাউডার করব ভাই। ভেঙে ফেললেন এই জন্য? কাচের ব্লেন্ডার পাউডার হয়। কাজ হচ্ছে এটার মধ্যে পাউডার হবে? একদম পাউডার হবে। পসিবল ভাই? এই যে 100% অসম্ভব। চ্যালেঞ্জ দিলাম আপনাকে। ঠিক আছে, আপনি দেখতে থাকেন আমি কিভাবে করি ভাই। গলায় এর জন্য বোতল ঝুলায় রাখছেন? এগুলো সবগুলো পাউডার করব ভাই, এই কারণে ঝুলায় রাখছি। গলার সবগুলা? একদম সবগুলা। আচ্ছা আচ্ছা, এটা কি ডিএসপি ব্র্যান্ডের? এটা হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের ভাইয়া। এই দেখেন, এই যে দেখেন। ওরে ভাই, ওরে ভাই, বিশাল অবস্থা। পাউডার হয়ে গেছে ভাই, কাজ শেষ। এইটা কোনো কথা ভাই? হয়ে গেছে এটার কাজ। এইটা কোনো কথা ভাই? আগেই বলছি, মানে পৃথিবীর সবথেকে শক্তিশালী ব্লেন্ডার এটা। পৃথিবীর সবথেকে শক্তিশালী বাংলাদেশে এই প্রথম। আমি নিজেও কিন্তু আগে দেখি নাই। দেখেন একেবারে পুরা ধোয়া ধোয়া হয়ে গেছে। টেলকম পাউডার, সার্ফ এক্সেল। এই যে আমি পাউডারটা দেখাই, এই দেখেন কি অবস্থা রে ভাই। ওরে ভাই রে ভাই, আজব জিনিস রে ভাই। দেখছেন ভাই? বাবা রে বাবা, এই ব্লেন্ডার আপনার ঘরে যদি থাকে, এই কাজ এরকম হয়ে গেছে ভাই, এরকম হয়ে গেছে, মাথা নষ্ট। আর এই ব্লেন্ডার আপনার হাত থেকে পড়লে কখনো ভাঙবে না, একদম আনব্রেকেবল। এই দেখেন, তো ভাই এটা কমার্শিয়াল ইউজ করা যাবে? একদম কমার্শিয়াল এটা ইউজ। যারা ঘরের জন্য নেবেন মিনিমাম 20 থেকে 25 বছর ইউজ করতে পারবেন। মানে ধরেন ডেইলি 50-60 লিটার 100 লিটার জুস বেচে? হ্যাঁ, যারা জুস বারের জন্য নিতে চান, লাচ্ছি বানাবেন, জুস বানাবেন, কারণ রমজান মাস চলে আসছে, শুধু বার কিন্তু জুস বার কিন্তু প্রত্যেকটা ঘরেই থাকে। এবং এই ব্লেন্ডারে আদা রসুনও হবে, জুসও হবে। এবং এটা স্টিল বুশ, স্টিলের বুশ। এই কারণে ভাই গ্লাস গুঁড়া হয়েছে, নাইলে কিন্তু হইতো না। এর আগে আপনারা দেখছেন 800-1000 ওয়াট, এটা হচ্ছে 1800 ওয়াট। এটা হচ্ছে 1800 ওয়াট, 1800 ওয়াট, জেনুইন 1800 ওয়াট, একদম জেনুইন 1800 ওয়াট। এই জন্যই তো বলি এত পাওয়ার কেন। এই দেখেন, এই যে এখন আমরা জুস করব মাত্র 5 সেকেন্ডে, মাত্র 5 সেকেন্ডে পেপের জুস। দেখেন মাত্র 5 সেকেন্ডে আমরা সেই ভাই খাইতে তো হেভি লাগবে। হ্যাঁ, অনেক টেস্ট ভাই। সারা দিন রোজা রেখে যখন আপনি এটা দিয়ে ইফতার বানাবেন, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ভাই, এক গ্লাস জুস খাইলেই। এক গ্লাস জুসে দেখেন, এই দেখেন এতটুকু দেই। আপনি চাইলে একসাথে 10 জনের জুস আচ্ছা এক জগেই করতে পারবেন। 10 জনের জুস এক জগে হবে, সেটা 5 সেকেন্ডে হবে। আচ্ছা দেখেন, এই যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, দেখেন আপনি, আজব ব্যাপার সেবার। এবং একটু বরফও দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, একটু বরফ হচ্ছে একটু ঠান্ডার জন্য, কারণ গরমের মধ্যে কিন্তু ভাই ভালো লাগে। যেই গরম পড়ছে ভাই বাংলাদেশে, আর ভাই এই যে আস্তে আস্তে বরফ দিবেন, এটা এটার মধ্যে ক্রাশ হবে তো? 100% ক্রাশ হবে ভাই। এটা তো কমার্শিয়াল ব্লেন্ডার, আমি আগেই বলছি। এই ব্লেন্ডারে আপনি যত ধরনের জুস আছে, আদা রসুন মশলা আছে, সব ধরনের মশলা জুস আপনি করতে পারবেন। সব ধরনের, মানে মশলাও করা যাবে, জুসও করা যাবে, লাচ্ছি করতে পারবেন, সব তাহলে বরফও করতে পারবেন। হ্যাঁ, আমরা এই যে লাইনটা একটু দিয়ে নেই। ওকে, দেখেন কি অবস্থা। এই দেখেন লাইনটা আমি একটু দিয়ে নেই। লাইন দিয়ে দিল, লাইনটা মনে হয় আসে নাই। এটা একটু ধরো, দেখেন কি দারুন ভাই। এটা কত লিটারের? কোনটা ভাইয়া? এটা হচ্ছে ভাইয়া আপনার 2 লিটার জগ। আচ্ছা, 2 লিটারের জগ। আপনি এটাই করেন না ভাইয়া? এই যে আমি এটা লাইনই লাগাই নাই। লাইন লাগান না, উল্টা লাইন লাগাইতেছি। লাইন উল্টা লাগাই। বাবার মাথা নষ্ট, এটা কোনো কথা ভাই রে ভাই। সেকেন্ডে জুস 5 সেকেন্ড আপনি ধৈর্য ধরবেন। দেখেন, এই দেখেন জুস বাড়ানো কমানো যায়। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে পাওয়ার কমানো যায়। এই যে আমি কমালাম, এই যে আস্তে আস্তে রিল্যাক্সে কিন্তু জুসটা হচ্ছে। আবার এই যে দেখেন বাড়াই দিলাম, এই যে বাড়াই দিলাম। আবার এটা মিডিয়াম রেখে আপনি পালস আছে। আচ্ছা আচ্ছা, এই যে পালসে দিলে আরো স্পিড, পালসে দিলে আরো স্পিড হবে। চমৎকার জিনিস। এই যে আবার বন্ধ করে ফেললাম। দেখেন এখন জুসটা আমি একটু ঢেলে দেখাই আপনাদেরকে। ওকে, একদম বরফ টরফ যা আছে সব ক্রাশ হয়ে গেছে ভাই। দেখেন কি অবস্থা, দারুন জুস। তবে আমরা তো খাইতে মন চাইতেছে, লাইভ করে খাবো ভাই। ওকে, ঠিক আছে, লাইভ করেই খাবেন। এই যে আমি জুসটা ঢেলে দেখাই। এটার মধ্যে আমরা 5 সেকেন্ডে আদা রসুন পেস্ট করব ভাই। আচ্ছা, 5 সেকেন্ডে। কিন্তু ভাই তার আগে এই যে আপনি পোলাও, মুরগির এতগুলা মাংস, এনে তো ভাই মনে হয় 3 কেজির উপরে মাংস ভাই। এখানে 4.5 কেজি, 3 কেজি, 4.5 কেজি, 4.5 কেজি মুরগির গোশত। সেটা আমরা রান্না করব মাত্র 10 মিনিটে, কারণ রোজা চলে আসছে, সময় শর্ট। আচ্ছা, ইফতার 10 মিনিটে রান্না হবে? 10 মিনিটই রান্না হবে। আবার ভাই এখানে দেখতে পাচ্ছি ফুচকা। হ্যাঁ, আপনি কড়াই টড়াই রাখছেন নাকি? ফুচকা করবেন ভাই? আমি আপনাকে বলি, কড়াই না, আজকে যে রোবটটা নিয়ে আসছি, এই রোবট আপনাকে 10 মিনিটে গরু গোশত, 10 মিনিটে ভাত, 5 মিনিটে ফুচকা এবং আলুর চপ, বেগুনি, পেঁয়াজ আপনি করতে পারবেন। এইটার মধ্যে সারা মাস রান্না করলে মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল আসবে। বলেন কি ভাই? এই প্রেসার কুকারের মধ্যে হচ্ছে আপনার এই যে বেগুনি ভাজবেন, ফুচকা করবেন? জি, এই প্রেসার কুকারের মধ্যেই করব। এবং এটার মধ্যে ঠিক আছে,
এটার মধ্যে আমরা ভাতটা বসাবো। আচ্ছা এটার মধ্যে, জি এটার মধ্যে আমরা ভাতটা বসাবো। আচ্ছা এই যে হচ্ছে চালটা, কত কেজি চাল আছে ভাই এখানে? আপনার 1.5 কেজি চাল আছে। 1.5 কেজি চাল, এটা ধরবে? হ্যাঁ 100% ভাই, এটা 1.5 কেজি চাল অনায়াসই ধরবে। আচ্ছা আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আমি আপনাকে বলি, এটার মধ্যে আপনি শুধু চাল ভাত না, মাছ মাংস পোলাও বিরিয়ানি কাচ্চি তেহারি নেহারি আপনি যা করতে চান সব ধরনের আইটেমই করতে পারবেন। কোন ধরনের ভাতের মার গালা লাগবে না, মারও গালতে হবে না। আপনি দেখা গেছে ইফতারের আগে দিয়ে বসাইছেন, ঠিক 10 মিনিট আগে, 10 মিনিট পরে আপনি ভাতটা খেতে পারবেন। আচ্ছা বা দেখা গেছে আপনার ইফতারের পর পর আপনি ভাত বসে রাখছেন, আপনার সেহরির সময় খাবেন, সেই ক্ষেত্রে কিন্তু সেহরির সময় আপনি এটা ভাতটা খেতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমরা এটা ঢাকনাটা লাগিয়ে আপনার দেখাচ্ছি কত দ্রুত এটা কিন্তু হয়। ঠিক আছে, এই যে আমরা দিয়ে দিলাম। এখন এটার কাজ হবে যে আমাকে ভাতটা রান্না করে দেওয়া, সেটা মাত্র 10 মিনিটে। আমরা লাইভে আসি না, একদম পরীক্ষা করে আমরা দেখাবো এটা। ঠিক আছে, এই যে আমি ঢাকনাটা লাগাই দিলাম। এখন যে অপশনটা ভাই, এটার মধ্যে কিন্তু কয়েক হাজার আইটেম রান্না হয়, কয়েক হাজার আইটেম, কারণ এটা সম্পূর্ণ অটো। আপনি মুখে বলবেন আর সে আপনাকে কি করে দিবে, রান্না করে দিবে। এবং এটা মুখে বললেই রান্না করে দিবে, কোনো ধরনের ভাত মার গালা লাগবে না। এবং মাংস কখনো আপনাকে চেক করতে হবে না, সে অটোমেটিক একদম মোমের মতো করে ফেলবে। এখন যেটা করবেন, এই দেখেন আমি আপনাকে বলি, এখানে সব জিরো জিরো আসছে। কি দিছি আমরা এটাতে? রাইস। এই যে রাইস লেখা আছে, রাইসে ক্লিক করে দিবেন, রাইস হয়ে গেছে। এখন যদি মনে করেন আপনি টাইম বাড়াতে পারবেন, যদি চান টাইম কমাতে পারবেন। এই 10 মিনিটে আমরা কিন্তু রাইসটা আপনাকে করে দেখাবো। ঠিক আছে, তো এই পাশে যদি আমরা আরেকটু যাই, এখন এটার মধ্যে আমরা একটু আদা রসুনটা করে দেখাই। আচ্ছা এটাতে আমরা মাংসটা দিয়ে দিলেন না ভাই? হ্যাঁ মাংসটা একটু পরে দিচ্ছি, আদা রসুনটা করে মাংসটা আমরা দেখাচ্ছি। ওকে ঠিক আছে, এই দেখেন এই যে আদা, এই আদা হবে মাত্র 5 সেকেন্ডে 1 কেজি পরিমাণে আছে। এটাতে করা যাবে কত? এটাতে করা যাবে 2 থেকে আড়াই কেজি। মানে 2 থেকে আড়াই কেজি। মানে আপনি রেস্টুরেন্টের জন্য একটা নিলেন, আপনার কিন্তু আলাদা জুসারের সাথে যে ব্লেন্ডার লাগবে তা না, এটাতেই সব করতে পারবেন। এটাতেই সব করা যাবে। স্টিল ব্লেন্ডার কিনলে আপনাকে 3টা কিনতে হয়, কিন্তু পরিপূর্ণভাবে আপনি জুস কিন্তু খেতে পারবেন না। বাট আমাদের এইটা যদি আপনার ঘরে থাকে, জুস খেতে পারবেন মাত্র 5 সেকেন্ডের মধ্যে ভাই। আচ্ছা মাত্র 5 সেকেন্ডে আপনি জুস করতে পারবেন। এই দেখেন আমরা এটা দিয়ে দিচ্ছি। কি অবস্থা, এতগুলা আদা আপনি একসাথে করে ফেলবেন? একসাথে করব ভাই, একদম একসাথেই হবে। এই দেখেন, এই যে এটা লাইনটা দেন। আপনি আসলে বোতল টোতল ঝুলা ভুলা যান আসলে লাইন দিতে। দেখেন কাজটা দেখেন। ওরে ভাই এবার লাচ্ছির মতো হয়ে গেছে। হ্যাঁ এটার কাজ শেষ, এটার কাজ শেষ। তারপর আমরা আরেকটু একটু করে দেখাই। দেখেন দারুণ অবস্থা ভাই, ফার্স্ট ক্লাস একটা জিনিস ভাই। এই দেখেন, বিসমিল্লাহ। ওরে ভাই দেখতেই তো সুন্দর লাগছে। হ্যাঁ অসাধারণ জিনিস। আপনি যদি চান আর একটু দানা দানা খাবেন, তাহলে আর একটু কম সময় করবেন, পানি কম দিবেন। ভাই এটা কেন কিনবেন? এটার মধ্যে দিবেন 5 সেকেন্ডে আপনি কিন্তু আদা রসুন গোশত কিমা এবং ফলের জুস লাচ্ছি সবকিছু করতে পারবেন। এই বুশ ক্ষয় হওয়ার কখনো চান্স নেই। এই বুশ ক্ষয় হওয়ার না, কারণ এটা পুরাটা স্টিলের। আচ্ছা পুরাটা স্টিলের। এবং এটার যে ক্ষমতা, এটা কাচের বোতল গুঁড়া করে কিন্তু আমরা দেখাইছি আপনাকে এটা পাওয়ারটা, কারণ এটা 1800 ওয়াট। আচ্ছা 1800 ওয়াট। এবং এটার যে মেশিনের বুস্টার সেটাও স্টিলের থাকবে। আচ্ছা সেটাও দেখেন একদম স্টিলের। ওকে, এবং এটা 100% কপার, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 100% কপার। এই দেখেন আমরা এখন গোশতটা বসায় দিই আপনাকে। দেখেন একদম গ্যাসের চুলায় যেভাবে আপনারা রান্না করেন, সেম ভাবে আমাদের রোবট আপনাকে কিন্তু রান্না করে দিবে। গ্যাসের চুলার মতো সেম ভাবে করে দিবে। সেম ভাবে দেখেন ভাই, ভরে গেছে কতগুলা গোশত দিছি আমি। ওরে ভাই রে ভাই, বিশাল অবস্থা। জি, তাও কিন্তু অনেক জায়গা আছে, দেখেন অনেক জায়গা আছে, আরো বেশি করা যাবে চাইলে। হ্যাঁ আরো বেশি করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের রোবটের সাথে আজকে 2টা করে পাতিল থাকবে। 2টা করে পাতিল? হ্যাঁ 2টা প্রেসার কুকারে। প্রত্যেকটা প্রেসার কুকারে। এটা কিন্তু শুধু প্রেসার কুকার না, এটা হচ্ছে রোবট প্রেসার কুকার। রোবট প্রেসার কুকার, জি। এবং এটা আমরা ঢাকনাটা একটু লাগানোর আগে একটু পানি দিয়ে নেই। একটু পানি দিতে হবে। হ্যাঁ যেহেতু আমরা একটু ঝোল ঝোল খাবো, একটু পানি দিয়ে নেই। ওকে, এই যে পানিটা দিয়ে নিলাম। এখন এটা তো ভাই খুলে নাড়াচাড়াও দিতে হবে না ভাই, এটা কোনো নাড়ার দরকার নাই। এই যে আমি ম্যারিনেট করে বসাই দিছি না, এখন তার দায়িত্ব সে কিভাবে রান্না করে দিবে। অটোমেটিকলি রান্না হবে, এবং রান্না হওয়ার পরে 24 ঘন্টা এটা খাবার গরম থাকে কিন্তু। আচ্ছা, নিবিড় ভাই লিখেছে ঢাকার বাইরে কি अवेलेबल? ভাই এটা ঢাকার বাইরে अवेलेबल না, বাট এটা আমাদের এখানে अवेलेबल আছে। আপনি চাইলে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখন যে কাজটা করব এটার মধ্যে একটু দেখাই। এই যে এখানে ক্যান্সেল দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনি চাইলে বাচ্চারা যদি কেক খেতে চায়,
রমজান মাসে অনেক কিছুই কিন্তু পাওয়া যায় না, আপনি কিন্তু এটার মধ্যে কেক তৈরি করতে পারবেন। এটার মধ্যে ডিপ ফ্রায়ারের কাজটা করতে পারবেন, যেটাতে আলু চপ বেগুনি আমরা ভেজে দেখাবো। এবং এটার মধ্যে আপনি চাইলে কলিজা ভুনা খেতে পারবেন, কলিজা ভুনা খেতে পারবেন। এটার মধ্যে বেবি ফুড, বাংলাদেশের ইতিহাসে কোন প্রেসার কুকার বেরোনি যে বেবি ফুড করা যায়। ঠিক আছে, এটাতে বেবি ফুড করতে পারবেন। এবং এটার মধ্যে আরেকটা যে কাজটা আছে দেখেন, গরু গোশ খাসি করা যাবে, চিকেন করা যাবে, সব করা যাবে, সব করা যাবে, একদম যা করতে চান সব। এবং দেখেন এগুলা ছাড়াও আরো ফাংশন আছে, এই দেখেন এখানে স্টিম করা যাবে। আচ্ছা, মানে সেদ্ধ, হ্যাঁ সেদ্ধ করা যাবে। এবং এটার মধ্যে আপনার বিরিয়ানির একটা অপশন আছে, আপনি চাইলে বিরিয়ানিটাও দিতে পারবেন, যেহেতু আমরা এটাতে কি দিছি, চিকেন দিছি। এখন আপনি এরকম একটা একটা করে কিন্তু অপশন চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, দেখেন লাইটগুলো কিন্তু চলে আসছে, এই দেখেন এই যে লাইট চলে আসছে চিকেনের মধ্যে। এই চিকেনটা আমরা বসাই দিলাম, এখন ধরবো না ছোবো না, নিজে নিজে হয়ে যাবে। বাট এই রোবট আমাকে রান্না করার পরে অটোমেটিক সিগন্যাল দিবে অ্যালার্মের মতো যে আমি রান্নাটা হয়ে গেছে। আচ্ছা ভাই, আগেরকার প্রেসার কুকার গুলোতে কিন্তু একটা মানে ভয়ানক একটা ব্যাপার ছিল, ভাই অনেক জোরে শীষ দিত। হ্যাঁ, বাট না, এটা সাউন্ডলেস। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই প্রেসার কুকারটা আপনি কোলে নিয়ে রান্না করতে পারবেন। কোলে নিয়ে? কেন, কোনো গরম হবে না? না, কোনো ধরনের বডি গরম হবে না। ইভেন হচ্ছে এইটার যে আপনার ইলেকট্রিসিটিটা, এটা কখনো শর্ট সার্কিট হওয়ার চান্স নেই। শর্ট সার্কিটও হবে না? না, কখনো বডিও গরম হবে না, শর্ট সার্কিটও হবে না। ঠিক আছে, একদম কুলিং বডি থাকবে। এবার আমরা করব হচ্ছে ইফতারটা। ইফতার, হ্যাঁ, দেখা গেছে কি ভাই, ভাজাভাজির কাজ প্রেসার কুকারে ভাই, আজব জিনিস তো ভাই। এই দেখেন কত সুন্দর ভাবে এটা হয়। হ্যাঁ, বেগুনিটা কত সুন্দর ভাবে হয়, আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন, এই দিয়ে দিল এটা। আচ্ছা, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছি এই বোতল কিন্তু এটার মধ্যে ক্র্যাশ করা হয়েছে। দেখেন এই গ্লাসগুলা ক্র্যাশ হয়ে কিরকম পাউডার মতো হয়ে গেছে। পেঁপের জুস দেখলাম, তারপর দেখলাম হচ্ছে আদা রসুন বাটা, তারপর এখানে কিন্তু ভাত দেওয়া হলো, আর এখানে দেওয়া হয়েছে কিন্তু আপনার চিকেন। হ্যাঁ, আর এখন করতেছে হচ্ছে বেগুনি। দেখেন এই যে বেগুনি কিন্তু হইতেছে, দেখেন ভাই, তার মানে এটা সবকিছু করা যাবে। হ্যাঁ, আপনি একটা কুকার কিনলে আপনার ঘরে কোনো ধরনের গ্যাসের চুলা ইউজ করতে মনে চাবে না, কারণ একটাই, এটার মধ্যে রান্না করলে কখনো গরমটা ছড়াবে না। বিল আসবে কেমন ভাই? এটা মাত্র 200 টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাসে। সারা মাস রান্না করবেন মাত্র 200 টাকা। কোনো লাকড়ি খুঁজতে হবে না, কোনো ধরনের গ্যাস খুঁজতে হবে না, ম্যাচ খুঁজতে হবে না। জাস্ট এরকম থাকলে আপনি কিন্তু কি করতে পারতেছেন, ইফতারটাও রেডি করতে পারতেছেন। আপনি সকাল, দুপুর, রাত এবং ইফতার 4 বেলা পাকাবেন, মাত্র 200 টাকা বিদ্যুৎ বিলে হয়ে যাবে। আচ্ছা, কে কোন জায়গা থেকে দেখছেন, লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট বক্সে জানান। জি, আরেকটা জিনিস যেটা বলবো, এই ব্ল্যাক এন্ড ডেকার, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড ডেকার একটা পপুলার ব্র্যান্ড। এটার সাথে কিন্তু আমরা 2টা করে পাতিল দিচ্ছি ভাই রান্নার জন্য। ব্ল্যাক এন্ড ডেকার, এটা ব্ল্যাক এন্ড ডেকার 6.5 লিটার করে 13 লিটার পাবেন আপনি। যেমন এটা হচ্ছে 6.5 লিটার, আর এরকম সিরামিকের একটা পাত্র পাবেন 6.5 লিটার। তো টোটাল হচ্ছে 13 লিটার। একটা রোবটের সাথে 2টা করে পাতিল থাকবে। ঠিক আছে, সব সময় কিন্তু একটাই দেওয়া হয়। হ্যাঁ, সব সময় আগে ছিল একটা, এখন হচ্ছে 2টা। আরেকটা বিষয় বলি, ব্ল্যাক এন্ড ডেকার আপনি কেন কিনবেন? আমাদের এই ব্ল্যাক এন্ড ডেকারটা হচ্ছে একটা বিশ্বস্ত একটা ব্র্যান্ড। ব্ল্যাক এন্ড ডেকার এটা জার্মানের একটা পপুলার ব্র্যান্ড, জার্মান টেকনোলজি লেখা থাকবে। এবং ইলেকট্রিক প্রেসার কুকার, এটার মডেল নাম্বার হচ্ছে AR222 এবং 1400 ওয়াট। 1400 ওয়াট 6.5 লিটার অল ইন ওয়ান। একের মধ্যে আপনি চাইলে সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। ঠিক আছে, এখন যদি মনে করেন যে না, আমি এই যে জুসটা করলাম, আমরা কিন্তু এই ব্লেন্ডারেই করেছি। ঠিক আছে, এই দেখেন, এই যে আমি করে দেখাচ্ছি। রাসেল ভাইয়ের জুসের দোকান ভাই, ফার্স্ট ক্লাস একটা জুস হয়, এত সুন্দর। যারা ব্যবসা করতেছেন বা রমজান মাসে ব্যবসা করবেন ভাবতেছেন, তাদের জন্য আমরা একটা স্পেশাল ধামাকা একটা অফার দিব ভাই। ধামাকা অফার? হ্যাঁ, এই কমার্শিয়াল ব্লেন্ডারের নাম শুনলে কিন্তু 10 থেকে 12,000 15,000 টাকা। বাট আজকে যে প্রাইস দিব স্পেশাল ভাই, আপনার চ্যানেলের জন্য 48 ঘন্টার মধ্যে যারা কিনবে তাদের জন্য একটা স্পেশাল ধামাকা অফার থাকবে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কি এখন বলবেন? হ্যাঁ, প্রাইসটা আমরা অবশ্যই এখন বলে দিব। তার আগে আমি বলে দিই, এই জগগুলো আনব্রেকেবল, এটা কিন্তু স্টিল বুশ। আর এটা ব্র্যান্ড হবে ডিএসপি। এটার একটা বক্স দাও, ডিএসপি ব্র্যান্ড। ওকে, এটা ডিএসপি হচ্ছে 1800 ওয়াট এবং এটা 6টা কালার হয়। 6টা কালার হয়। দেখা গেছে কি ভাই, আমরা ব্লেন্ডার কিনি, আলাদা করে জুসার কিনি, কারণ ব্লেন্ডারে জুস হয় না। ব্লেন্ডারে কিন্তু অনেকে বোঝে না ভাই। হ্যাঁ, অনেকে বুঝে না, চিন্তা করে স্টিলের একটা ব্লেন্ডার নেই, জুসও খেতে পারবো। আসলে ওগুলোতে জুস হয় না। এই দেখেন, আমি যদি একটু দেখাই, এইটার ব্র্যান্ডটা হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের। ডিএসপি হচ্ছে ফ্রান্সের একটা ব্র্যান্ড এবং এটা হচ্ছে 2 লিটার জগটা হবে 1800 ওয়াট হবে। ঠিক আছে, এবং এটার আরেকটা 6টা কালার আছে, 1 2 3 4 5 6, 6টা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল। তবে যে যেটা অর্ডার করবেন হয়তোবা সেম প্রোডাক্টে যাবে, কালারটা চেঞ্জ যেতে পারে। ঠিক আছে, তো এটা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে জার থাকবে এবং স্টিল বুশ হবে। ঠিক আছে, তো এটার প্রাইস যারা আজকে নির্দিষ্ট করে বলতে পারবে তাদের জন্য একটা ধামাকা অফার আছে। সেটা হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডার আমরা সম্পূর্ণ গিফট করব, যাদের প্রাইজের সাথে এই আপনার এই কমার্শিয়াল ব্লেন্ডারের সাথে যাদের
প্রাইসটা মিলে যাবে, তাদের জন্য আমরা কিন্তু স্পেশাল এই গ্রাইন্ডারটা ফ্রি দিচ্ছি, যেটা বাজার মূল্য 1500 টাকা। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে আরেকটা, এই যে দেখেন এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা গ্রাইন্ডার মেশিন থাকবে, যেটা বাজার মূল্য 1500 টাকা। সর্বোচ্চ যারা শেয়ার করবেন, যে ভাই আমি ইমোতে শেয়ার করলাম, হোয়াটসঅ্যাপে শেয়ার করলাম, গ্রুপে শেয়ার করলাম, ফেসবুকে শেয়ার করলাম, যদি সর্বোচ্চ শেয়ারদাতা আপনি হন, অবশ্যই এরকম একটা গ্রাইন্ডার আপনি পাবেন। তবে ব্লেন্ডারটা যারা কিনবেন, আমি এক কথাই বলবো, ফার্স্ট ক্লাস একটা ব্লেন্ডার, যে ব্লেন্ডার আপনার 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, সেটা আমরা কিন্তু ফ্রিতে আপনাকে লাগিয়ে দিব, কোনো ধরনের টাকা নিব না। ওকে, এমনি নাহিদুজ্জামান বাদশা লিখেছে বোতল বাবা দিবে ইহুদি মারা অফার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, এরপরে যদি আমরা যাই প্রেসার কুকারে যে কথাটা বলি, যেমন আমরা কারি কুকার কিনি, রাইস কুকার কিনি, মাল্টি কুকার কিনি, আপনার গ্যাসের চুলা কিনি, পাতিল কিনি, অনেক যন্ত্রণা, কিন্তু চুলার পাশে আমার মা বোনরা গেলে কিন্তু ঘামিয়ে যায়। সেক্ষেত্রে এটা কিন্তু তাপবিহীন এবং কোনো ধরনের গরম আসবে না, শর্ট সার্কিট হওয়ার চান্স নেই। আপনি ইফতারি খাওয়ার 10 মিনিট আগে এটার মধ্যে গোশত বসায় দিবেন, 10 মিনিটের ভিতরে এটার গোশতটা কিন্তু হয়ে যাবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ 6 লকের একটি প্রেসার কুকার। আগে কিন্তু আমরা 6 লকটা দেখতাম না, সেক্ষেত্রে অনেক দুর্ঘটনা ঘটার চান্স ছিল। আর এটা হচ্ছে সম্পূর্ণ 6 লক। দেখেন, এটা রান্না হওয়ার সময় আপনি কিন্তু এটা ঢাকনাটা খুলতে পারবেন না। এই দেখেন, এটা পরিপূর্ণ অটোমেটিক রান্না হলে তারপর খুলতে হবে। হ্যাঁ, রান্না হওয়ার পরে আপনাকে এখানে একটা এই যে একটা সিটি বাল্ব আছে, এই সিটিটা আপনাকে ওপেন করে নিতে হবে। আচ্ছা, এটা ওপেন হওয়ার পরে যখন বাষ্পটা বের হয়ে যাবে, তখন আপনি এটা খুলে নিলে কোনো ধরনের সমস্যা হবে না। এত কম সাউন্ড হয়, একদম এটা সাউন্ডলেস বলা যায়। সাধারণ প্রেসার কুকার তো ভাই মানে 3 তলায় প্রেসার কুকারে সিটি দিলে নিচ তলার লোক ভয় পায়, কি হচ্ছে ওই জায়গায়। বাট এটাতে কোনো ভয়ের কোনো কারণ নেই। এবং আমরা কিন্তু 2টা পাত্র দিচ্ছি 6.5 লিটার করে, এটা 6.5 লিটার, এটা 6.5 লিটার, 13 লিটার টোটাল। আর এটার মধ্যে আপনারা এরকম খোলা ভাবে, যে অনেকে বলে ভাই আমি কষিয়ে খাবো, ঠিক আছে, বা একটু মাছ ভাজা যাবে কিনা, রুটি ভাজা যাবে কিনা, কিন্তু হয়ে গেছে, সব ধরনের ভাজাই কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারবেন। ঠিক আছে, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন কত সুন্দর ভাজা হচ্ছে এটাতে, দেখেন কি দারুণ। আর আজকে মাহে রমজান উপলক্ষে আমরা কিন্তু একটা ধামাকা অফার দিব ভাই, যে প্রাইসে আমরা এর আগে কখনো বিক্রি করতে পারি। ধামাকা অফার থাকবে, একদম ধামাকা অফার থাকবে। ব্লেন্ডার যদি আমরা চিন্তা করি 10 থেকে 12,000 টাকা, এর নিচে কিন্তু কমার্শিয়াল ব্লেন্ডার চিন্তাই করতে পারি না। তবে আজকে একটা কিনলো ধামাকা থাকবে, 2টা কিনলো ধামাকা থাকবে, 3টা কিনলো ধামাকা অফার থাকবে। ওকে, প্রাইসগুলো একটু বলে দেন। হ্যাঁ, প্রাইসটা যদি আমি বলে দিই, ব্লেন্ডারটা যারা কিনবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 8,500 টাকা। আচ্ছা, বাট আমরা স্পেশাল একটা 48 ঘন্টার মধ্যে যারা কিনবেন, তাদের জন্য মাত্র 4500। তাদের জন্য মাত্র 4500 টাকা ভাই, 5 বছরের গ্যারান্টি সহ, 5 বছর গ্যারান্টি সহ, ডিএসপি 1800 ওয়াট। জি, 1800 ওয়াট এবং স্টিল বুশ। আচ্ছা, স্টিল বুশ, স্টিল বুশ অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন। স্টিল বুশ এবং মোটরও আপনার স্টিল বুশ মাত্র 4500 টাকায় আমরা দিয়ে দিচ্ছি, 4500 টাকা। এবং যারা ঢাকার মধ্যে কিনবেন, মাত্র 500 টাকা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে যারা কিনবেন, মাত্র 1000 টাকা বিকাশ করতে হবে। আর এই যে রোবটে রান্না হচ্ছে, আমরা বসিয়ে দিলাম, কোনো ধরনের কিন্তু তাপ নেই। অনেকে চিন্তা করে যে ভাই গরম হয়ে যাবে কিনা, বা দেখা গেছে শর্ট খাবো কিনা, কারেন্টকে অনেক ভয় পায়। যারা পরিবারকে ভালোবাসেন, অনেক প্রবাসী দেখতেছে, তাদের জন্য আমরা একটা সেফলি একটা জিনিস নিয়ে আসছি, যেটা বাচ্চারা রান্না করতে পারে। এটা তো মনে পুড়ে যাচ্ছে ভাই, উঠে ফেলে না, কোনো ধরনের এটা পোড়া কেন লাগবে, অটোমেটিক অফ হয়ে যাবে। অটোমেটিক তো আমরা দেই নাই, এটা চাইলে আনলিমিটেড আপনি রান্না করতে পারবেন। আচ্ছা, এই দেখেন, আমরা একটু চেঞ্জ করে দিচ্ছি, এটা দেখেন কত সুন্দর ভাবে হচ্ছে। ঠিক আছে, এরকম ভাবে আপনারা আলুর চপ, বেগুনিও ভাজতে পারবেন, মাংস রান্না করতে পারবেন এবং রাইসও করতে পারবেন। শুধু রাইস আর গোশত না, আপনি চাইলে শাক সবজি, মাছ মাংস, তেহারি নেহারি, বিরিয়ানি, কাচ্চি খাবার যদি মাইক্রো ওভেনের মতো গরম করতে চান, দেখেন এখানে কিন্তু একটা প্লাস মাইনাস দেওয়া আছে। এখানে দেখেন, এই একটা মাইনাস, এই একটা প্লাস। এখন যদি মনে করেন, এই দেখেন আমি একটা কি করব, খাবার গরম করব। আচ্ছা, এই দেখেন, এটা আমি দিয়ে দিলাম, কি আসছে দেখেন, এই যে কোনো একটা অপশন দিয়ে আমি যদি চাই যে এটা সময় বাড়াবো বা সময় কমাবো, সেটা কিন্তু একমাত্র মাইক্রো ওভেনে থাকে, অন্য কিছুতে থাকে না। বাট আপনারা চাইলে এটার মধ্যে এরকম টাইম কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। ওকে ওকে ওকে, ঠিক আছে। ওকে, এটার প্রাইসটা কত থাকতেছে তাহলে ভাইয়া? এটা রেগুলার প্রাইস হচ্ছে 11,500 টাকা। এটাও 48 ঘন্টার একটা অফার থাকবে। 48 ঘন্টার মধ্যে যারা কিনবেন, তাদের জন্য থাকবে 2টা কালার, আমি আবারও বলে দিই, একটা হচ্ছে রোজ গোল্ড কালার, একটা হচ্ছে রেড কালার। এটার রেগুলার প্রাইস 11,500। আপনার চ্যানেল দেখে যারা 48 ঘন্টার মধ্যে অর্ডার করবে, তাদের জন্য মাত্র 7,500। আচ্ছা, মাত্র 7,500, অনলি 7,500 টাকা। 2টা হাড়ি সহ, 2টা হাড়ি পাবেন। প্রত্যেকটার সাথে এরকম 2টা করে আমরা হাড়ি দিব। এই যে হাড়িগুলো একটু দেখিয়ে দিই। এরকম এটা কত লিটার? এটা হচ্ছে 6.5 লিটার। 6.5 লিটার, এটা 6.5 লিটার, এটা 6.5 লিটার, 13 লিটার। 13 লিটারের 2টা পাত্র পাবেন। আচ্ছা, সিনথিয়া আপু লিখেছে যে কিভাবে নিব।
আচ্ছা, এটা নেওয়ার সিস্টেমটা আমরা অবশ্যই বলে দিব। এখন আমরা বলি, যেহেতু রমজান মাস, সময় খুব শর্ট থাকে, সবাই চাই যে ভাই একটু স্বাচ্ছন্দ্যভাবে আমরা রান্না করি, সেই ক্ষেত্রে আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই। যেমন আপনি যদি এটা একটা কিনেন, আপনি কি করলেন, রাইস বসালেন, ওকে, এখন ইফতার করার পরে আপনি যদি এটাতে রাইস, এটাতে গোশ বসিয়ে দেন, দুইটা কিন্তু একই টাইমে হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যদি দেখি, একটা কিনলে 7,500, দুইটা কিনলে কত, 15,000। আর সাথে যদি স্পেশাল এই কমার্শিয়াল ব্লেন্ডারটা নিতে চান, যেটার মধ্যে আমরা এরকম কাঁচ গুঁড়া করছি, সেটা যদি এই দেখেন, কাঁচের গুঁড়াটা একটু দেখাবেন, এরকম কিন্তু কাঁচ পাউডার হয়ে গেছে, এরকম আস্ত বলতো দিচ্ছি। সেক্ষেত্রে এটার দাম হচ্ছে 4,500। কত আসছে? 19,500। আপনার চ্যানেল দেখে যারা 48 ঘন্টার মধ্যে অর্ডার করবে, 19,000 আর 500 কম, 500 ডিসকাউন্ট। এবং যারা তিনটা একসাথে কিনবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এবং আপনি এখানে ফোনে অর্ডার করবেন, আপনার ঘরে আমাদের লোক গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আচ্ছা, ঠিক আছে। এবং এটার খোলার যে সিস্টেমটা আমি যদি বলি, দেখেন এই যে এটা প্রথমে এভাবে খুলে দিবেন, ক্যান্সেল করে দাও, দেখেন অত কিন্তু সাউন্ড নাই, একেবারে কম সাউন্ড। হ্যাঁ, এটা যখন খুলবেন আপনি, যে আমার মেহমান চলে আসছে, সময় শেষ, আমি এটা এখন খুলে খেতে চাই, সেক্ষেত্রে প্রথমে আপনি এরকম ওয়েট বাল্বটা বের করে নেবেন। এই দেখেন হাওয়াটা বের হচ্ছে, আমরা এটাও একটু বের করে নেই, দেখেন দেখেন কি পরিমাণ হাওয়া। হ্যাঁ, এই দেখেন, এটা হাওয়াটা বের হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনি খুলতে পারবেন না। এটাই হচ্ছে আপনার জীবনের নিরাপত্তা, এটাই জীবনের নিরাপত্তা, এটাই। আর 6 লকটা কোথায় আছে সেটাও আমরা দেখে দিচ্ছি, গোশটা একটু দেখাই, দেখেন আমরা মাত্র বসাইছি ভাই, মাত্র বসাইছি, এটা কিন্তু হয় নাই, কিন্তু হাফ হয়ে গেছে ভাই, হাফ হয়ে গেছে, বাট এটা কিন্তু হয় নাই, উপরে উঠে আসছে, দেখেন এটা কিন্তু এখনো হয় নাই। আমরা জাস্ট এখন লাইভটা শেষ করে দিব, শর্টকাটের মধ্যে আপনাকে দেখানো করা হয় নাই, এটা অনই করি নাই। আচ্ছা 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 আচ্ছা, এটা অন করছিলাম, এটার বাক্সটা আমি একটু বের হলে ইনশাআল্লাহ আমি একটু দেখা দিচ্ছি। এটা এই যে এই হাওয়াটার মাধ্যমে কিন্তু এতক্ষণ আপনার আরেকটা সুবিধা হচ্ছে, এটা রান্নার পরে আপনি যদি ঢাকটা না খোলেন, 24 ঘন্টা খাবার গরম থাকবে, মানে হটপটের কাজটা হয়ে যাবে, হটপটের কাজটা হবে। আপনি সকালে বসাইছেন, সেহরির সময় খাবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার খাবারটা গরম থাকবে, যদি আপনি এই ওয়েট বাল্বটা না খোলেন। এটা যার যেভাবে সেইভাবে রেখে দিবেন, সারা মাস আপনি ডেইলি 4 বেলা করে রান্না করবেন, 30 দিনে বিদ্যুৎ বিল আসবে মাত্র 200 টাকা। আমি এখন আছি আজকে রাইসা স্মার্ট কিচেনে, শপ নাম্বার হচ্ছে 62 বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা। আর যারা অনলাইনে নিতে চাই ভাই, হোম ডেলিভারি, সেই সিস্টেমটা একটু বলে দেন। আচ্ছা, অনলাইনে সিস্টেম হচ্ছে, আমি একটু রাইসটা দেখাই। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ। এই ভাই রাইস হয়ে গেছে, একদম ঝরঝরা ভাই, কেমনে সম্ভব? এই দেখেন, এত শর্ট টাইমে হয় ভাই, আমি বলছি না 10 মিনিটে হয়, এই জন্য এত তাড়াতাড়ি, এত ঝরঝরা, একদম ঝরঝরা, কোনো ধরনের ভাতের মারগালা লাগেনি। এই দেখেন, দেখেন একদম ঝরঝরা, কি অবস্থা ভাই, দেখছেন? ওরে ভাই, কোনো মারগালার ঝামেলা নাই, কিছু নাই, জাস্ট দিয়ে দিল রোবটের মতো, এটা ভাত বানাই দিয়ে দিল, ভাত অটোমেটিক হয়ে গেছে, মারও গালেনি, চেকও করেনি, প্রত্যেকটা ভাত অ্যাকুরেট ভাবে একদম ঝরঝরা একেবারে। দেখেন, এই দেখেন, এই যে গলে যাচ্ছে, দেখছেন? ওরে ভাই, অনেক সুন্দর। আচ্ছা, তো প্রাইসগুলো আবার একটু রিপিট করে দেন। প্রাইসগুলো বলে দেই, যারা একটা কিনবেন, এটার প্রাইস হচ্ছে 7,500 টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 280 টাকা। ওকে, যারা দুইটা একসাথে কিনবেন, ডেলিভারি চার্জ করবে 450 টাকা, দুইটার দাম হচ্ছে 15,000 টাকা। ওকে, যারা এরকম একটা ব্লেন্ডার কিনবেন, সেই ক্ষেত্রে এই ব্লেন্ডারের রেগুলার প্রাইস 8,500 টাকা, অফার প্রাইস হচ্ছে মাত্র 4,500 টাকা, 4,500। এখন যদি মনে করেন যে আপনি তিনটা কেনেন, তিনটার দাম আসে 19,500 টাকা। আচ্ছা, তিনটা যদি একসাথে কেন তিনটা কিনবেন, দেখা গেছে একই সময়ে আপনি কিন্তু দুইটা আইটেম রান্না করতে পারতেছেন। এটার সাথেও দুইটা পাতিল, এটার সাথেও দুইটা পাতিল, যেমন একটা, দুইটা, তিনটা আসতে 19,500 মাইনাস 500, কত? 19,000 টাকা, 19,000। এবং সারা বাংলাদেশে 48 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবে, ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি একটা কিনেন, ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা কিনলে ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা, ওকে, তো যারা এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ব্লেন্ডার সিঙ্গেল নিলে হচ্ছে 4,500 টাকা, 4,500 টাকা, আর এটা 7,500। ওকে, আর আরেকটা হচ্ছে, ওটার প্রাইস কত? এটাও 7,500, এটাও 7,000, এটাও 7,500। কালার হচ্ছে দুইটা কালার হবে, এবং সাথে দুইটা করে আপনার পাতিল হবে, দুইটা করে পাতিল হবে। জি, আচ্ছা, এই যে দুইটা করে আমি পাতিলটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এই যে এরকম দুইটা করে পাতিল হবে, ঠিক আছে? এই যে একটা গ্রানাইটের, একটা সিরামিকের। আচ্ছা, দুইটা সুন্দর সুন্দর পাতিল থাকবে, 6.5 13 লিটারের। জি, 13 লিটার। তো যারা অর্ডার করবেন, জলদি অর্ডার করেন, 48 ঘন্টার কিন্তু অফার। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।